হ্যালো বন্ধুরা, আজকে ওপেন বক্স করব ফ্যান্টম ভি ফোল্ড 2, যেটা দেখলে আপনারও মাথা খারাপ হয়ে যায়। মোবাইলটা তো নয়, যেন থালা। বন্ধুরা, টেকনোর এই ফোনটা খুব সুন্দর দেখতে। একটা কাভার দিয়েছে, কাভারটা পুরো দরজার মতন, দেখলেই বুঝতে পারবে। একটা চার্জার দিয়েছে, বিশাল বড় চার্জার, সঙ্গে একটা কেবিলও দিয়েছে, ভালো কেবিল। চলো এবার মোবাইলটা খুলে দেখা যাক কেমন লাগে। মোবাইলটা ভীষণ সুন্দর লাগছে, ভীষণ একটা কালারের সঙ্গে। দেখো মোবাইলটা কেমন ডিজাইন দিয়েছে, গ্রাফিক ডিজাইন। মোবাইলটার সামনে পুরো একদম টিভি, দেখো উল্টে দিলে কেমন লাগে। কিন্তু মোবাইলটার সাইডটা একটু মোটা, কিন্তু কোনো সমস্যা নেই। ডিজাইনটা খুব সুন্দর, কভার লাগিয়েও বেশ ভালো লাগবে। মোবাইলটা সব রকম ইউজ করতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটি।